Z20 মডেলের ডিসঅ্যাসেম্বল প্রসেস। কারণ সেটটাতে এমনভাবে ডিসঅ্যাসেম্বল করা, অনেক সময় ওই ব্যাটারি কভারটা ভেঙে যেতে পারে কিংবা লোয়ার শেলটা ভেঙে ফেলতে পারে আমাদের ইঞ্জিনিয়াররা। সেই জন্য আর কি এই ডিসঅ্যাসেম্বল প্রসেসটা আমি ভিডিও করতেছি। প্রথমে আমরা সিম ট্রেটা খুলে নিব। সিম ট্রেটা খুলে নিলাম, নিয়ে রাখলাম। রেখে আমরা প্রথম হালকা করে হিট দিব, হটগান দিয়ে হালকা করে, যেন চারপাশটা একটু নরম নরম হয়ে যায়। কারণ এখানে অনেক গাম দেয়া, এই গামের কারণে অনেক সময় বেশি ভিতরে প্রেশার যদি আমরা দেই তাহলে ব্যাটারি কভার কিংবা লোয়ার শেল স্ক্র্যাচ পড়তে পারে অথবা ভেঙে যেতে পারে। যার কারণে এই হিটটা দেয়া। এবার আমরা হিট দিলাম সুন্দর করে চারপাশ, যেন গামটা একটু ছেড়ে দেয়, যাতে আমাদের উঠাতে তেমন কোনো প্রেশার ক্রিয়েট না করা লাগে। যার কারণে একটু হিট দিয়ে সুন্দর করে চারপাশ দিয়ে আমরা হিটটা দিলাম। মোটামুটি হিট যখন হয়েছে তখন আমরা সরিয়ে ফেলবো, হটগানটা সরিয়ে আস্তে আস্তে আমরা ওঠানোর চেষ্টা করব। এখন এই যে এটা সুন্দর বসে আছে, আস্তে আস্তে আমরা এখানে নক দিব, আস্তে করে উঠানোর চেষ্টা করবো। এই যে আস্তে আস্তে উঠে যাচ্ছে, আস্তে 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 আমরা চারপাশ দিয়ে রান্না ঘুরতে থাকবো। এই যে আস্তে আস্তে উঠতেছে সুন্দর করে। এই যে আস্তে আস্তে উঠাতে হবে যেন বেশি প্রেশার না দেয়। এই যে আস্তে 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 উঠাতে হবে। এই যে সুন্দর উঠতেছে ভালো করে হিট দেওয়ার কারণে। এই যে উঠালাম, উঠাই আমরা এখান থেকেই আমরা এই ফিঙ্গারপ্রিন্টের পিসিটা ফিঙ্গারপ্রিন্টটা আমরা সরিয়ে দিব যাতে এটা ছিঁড়ে না যায়। এটা দেওয়ার পরে দিলাম, এই যে আস্তে আস্তে ব্যাটারি একটু উঠে গেল। উঠে যাওয়ার পরে আমরা এটা দেখতে ঠিক আছে। এখানে একটা টেপ লাগানো আছে, এই লাল মতো টেপ, এটা উঠিয়ে দেব। আমরা এখানে রেখে দেব, দেওয়ার পরে আমরা এটা খুলে ফেলবো। সুন্দর করে খুলবো। সব স্ক্রুগুলো খুলবো সুন্দর করে। এই যে খুললাম। এবার আমরা লোয়ার শেলটা খুলবো। এই যে এখান থেকে আমরা প্রেশার দিয়ে সুন্দর করে বাই করে, এই যে সুন্দর খুলে যাচ্ছে। আমরা আস্তে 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 এটা খুলে ফেলবো। আস্তে আস্তে এটা আস্তে আস্তে খুলে ফেলবো। খুলে ফেললাম আস্তে আস্তে খুলে। এই যে মাছ ছিটে যায় সব আস্তে আস্তে খুলে এটাকে ফেলতে হবে। এই যে এটা খুলতে হবে, তাহলে আর ব্যাটারি কভারটা ভাঙবে না।